আজকে কথা বলবো টয়োটার হায়েস গাড়ি নিয়ে। কারহাটের মাঠে টয়োটা হায়েস এসেছে, একটু রেজিস্ট্রেশন কত হয়েছে চলুন দেখা যাক। এই গাড়ির মডেলটা হচ্ছে 2013 মডেল, 17তে হচ্ছে রেজিস্ট্রেশন এবং সিরিয়ালটা হচ্ছে 19 সিরিয়াল। যারা টয়োটা হায়েস গাড়ি খুঁজছেন অবশ্যই আপনি এই গাড়ি দেখতে পারেন। আর এই গাড়ি কিন্তু হাফ সিলিং রয়েছে, মানে জিএল গাড়ি। সো আপনারা যারা জিএল গাড়ি খুঁজছেন অবশ্যই এই গাড়ি কিন্তু আপনি দেখতে পারেন, যার নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো 194255 হচ্ছে সিরিয়ালটি। তো চলেন এই গাড়িটির ভিতরের কন্ডিশন একটু দেখা যাক কী অবস্থা রয়েছে। সো ভিতরের কন্ডিশন দেখেন, প্যাডগুলো কিন্তু খুব ফ্রেশ রয়েছে এবং স্টিয়ারিং দেখেন, স্টিয়ারিং দেখলে বুঝতে পারেন খুব কম ব্যবহার করা আছে। 2013 হায়েস এবং 2000 সিসির এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল টিভি ব্যাক ক্যামেরাটা কিন্তু পাচ্ছেন এবং সিট কভার কিন্তু লেদার সিট কভার লাগানো রয়েছে এবং সিলিংটা কিন্তু হাফ প্যাড সিলিং দেখতেই পাচ্ছেন। সো আপনারা যারা টয়োটা হায়েস 2013 গাড়ি খুঁজছেন অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। পেছনে একটু অংশটা দেখা যাক। চলুন এর পেছনের অংশটা দেখা যাক। যে দেখেন ডুয়েল এসি কিন্তু রয়েছে এই গাড়িটিতে এবং হাফ প্যাড সিলিং দেখতে পাচ্ছেন এবং সিট কভার কিন্তু লাগানো রয়েছে। আপনাকে সিট কভার লাগাতে হবে না। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিংবা ড্যামেজ হিস্ট্রি কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। বিশেষ করে এই অংশগুলো একটু ভালো করে চেক করলেই বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্ট রয়েছে কি না। সো আপনারা যারা 2013 হায়েস গাড়ি খুঁজছেন অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। চলুন এটা একটু পেছনের অংশটা দেখা যাক কী অবস্থা রয়েছে। এটার পেছনে দেখেন, গাড়ির পেছনের অংশটা কিন্তু যাওয়ার আগে দেখি যে চাক্কার কী অবস্থা রয়েছে। দেখেন চাক্কাটা কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আপনি, 4টা চাক্কা। এবং এই গাড়ির পেছনের অংশটা দেখি যে গ্লাসগুলো কিন্তু অরিজিনালটাই রয়েছে। সো হায়েস গাড়ি যারা খুঁজছেন অবশ্যই এই গাড়ি দেখতে পারেন। পেছনের ব্যাকলাইটটা কিন্তু অরিজিনালটাই রয়েছে এবং নাম্বার প্লেট একটু খেয়াল করে দেখেন, 19 সিরিয়াল নাম্বার প্লেটটা কিন্তু ফ্রেশ হয়েছে। এটা একটু ভেতরের কন্ডিশন আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু সিএনজি করা রয়েছে এবং সিএনজি কিন্তু কভার কিন্তু লাগানো রয়েছে। আর বিশেষ করে এটা কিন্তু সিএনজি না, এটা আমরা দেখতে পাচ্ছি এটা এলপিজি গ্যাস করা। প্রথমে মনে করেছিলাম সিএনজি করা, কিন্তু এখন দেখতে পাচ্ছি এটা এলপিজি গ্যাস করা। সো এটার একটু এই অংশটা একটু খেয়াল করে দেখবো আমরা যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। দেখেন এই অংশটা একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টরি রয়েছে কিনা। এই অংশটা একটু ভালো করে খেয়াল করবেন আপনারা যারা হায়েস গাড়ি কিনতে চান বা যে কোনো গাড়ি কিনতে চান, এগুলো একটু বিটগুলো খেয়াল করে দেখবেন। এই অংশটা একটু খেয়াল করে দেখবেন যে এই অংশগুলো ঠিক রয়েছে কিনা। তারপর দেখবেন আপনার এই ব্যাকডালার এই অবস্থা কী অবস্থা রয়েছে। এই ব্যাকডালারগুলো দেখবেন, এই বনেটের ব্যাকডালার এই বিটগুলো একটু ভালো করে খেয়াল করবেন। এবং হায়েস যারা খুঁজছেন অবশ্যই এই গাড়িটি আপনি দেখতে পারেন। হাফ প্যাড সিলিং দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে টয়োটা হায়েস এই গাড়িটির। তো পেছনের গ্লাসটা কিন্তু অরিজিনালটাই রয়েছে এবং খুব ফ্রেশ কন্ডিশন রয়েছে 2013 হায়েস গাড়িটির। সো আমরা কথা বলতেছিলাম এতক্ষণ 2013 হায়েস গাড়ি নিয়ে। এটা রেজিস্ট্রেশন করা হচ্ছে 2017 2000 সিসির। এই গাড়িটির আজকের বাজার মূল্য যেটা চাওয়া হচ্ছে 24,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনি দামাদামি করে কিন্তু ক্রয় করতে পারেন। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই কারহাটের এই ফোন নম্বরে যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে রয়েছে, এই ফোন নম্বরে ফোন করতে পারেন কিংবা চলে আসতে পারেন কারহাটের মাঠে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8:30টার মধ্যে। আপনি একসাথে 140টি গাড়ি দেখে বুঝে ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই কারহাটে আসবেন।